হ্যালো গাইস, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। চিকেন পকোড়া কেএফসি স্টাইলে। এটা আমি খেয়েছিলাম আমার বান্ধবীর বাড়িতে। বান্ধবীর মায়ের হাতের অনেক টেস্টি লেগেছিলো, তাই ওটাই আমি আজকে ট্রাই করছি। চলো দেখি কেমন হচ্ছে। অবশ্যই ভালোই হবে অবভিয়াসলি। ওর মার হাতের পুরো রেসিপিটা আমি শুনেছি কাকিমার কাছ থেকে, বললো এরকম এরকম করে বানাবে। চলো তোমাদের সাথে শেয়ার করি। আমি এখানে নিয়েছি বোনলেস চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি ভিনেগার, লঙ্কার গুঁড়ো, লবণ, আর তার সাথে দিয়েছি গরম মশলার গুঁড়ো। আর একদিকে এটাকে কোট করে নেব, একবার কর্নফ্লাওয়ার ময়দার কোটিং করে, একবার ঠান্ডা জলে ডিপ করে, আবার একবার কোটিং করে এটাকে রেডি করে নিলাম। তারপর গরম তেলে হালকা হালকা করে ধিমে আঁচে ফ্রাই করব। তারপর আমাদের তৈরি হয়ে যাবে কেএফসি স্টাইলের পকোড়া। দেখো দেখতে কত সুস্বাদু মনে হচ্ছে না? তোমরাও ট্রাই করতে পারো গাইস। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। বাই বাই।